আসসালামু আলাইকুম। দেশ বাংলা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। এটা একটা ব্লুটুথ স্পিকার। এটা সমস্যা হয়েছে, এটা অন হয়, পাওয়ার আসে, মোবাইলেও কানেক্ট হয়, কিন্তু স্পিকারে কোনো সাউন্ড নাই, সাউন্ডের কোনো আউটপুট নাই। তো এটা আমরা প্রথমে খুলে নিচ্ছি। এটার উপরে একটা রাবার ছিল, আসলে আমি কোন স্ক্রু খুঁজে পাচ্ছিলাম না খোলার জন্য, যে কোন পাশে লাগানো আছে। শেষমেশ ভাবলাম যে উপরের যে সুইচের রাবারটা সেটা উঠায় দেখি। তো আমরা স্ক্রুগুলো খুলে নিলাম। একটা প্লাস্টিকের ঢাকনা ছিল, এটাও উঠায় নিলাম। সার্কিটটা ভিতরে লম্বালম্বি করে বসানো আছে। তো এটার মধ্যে কিছু লাইট দেওয়া আছে, অন করলেই এরকম লাইট জ্বলে। তো আমরা আসলে সার্কিটটাকে ফিজিক্যালি একটু চেক করে নিব, কোথাও ড্যামেজ আছে কিনা, পড়ছে কিনা, বা যে সাউন্ড আইসি লাগানো আছে, যেহেতু সাউন্ড নাই, তো সাউন্ড আইসিটা এটা শর্ট হয়েছে কিনা বা গরম হচ্ছে কিনা। তো সাউন্ড আইসির যে তাপমাত্রা আছে এটা নর্মালি আছে, এটা গরম হইতেছে না। তো আমরা আসলে স্পিকারগুলো প্রথমে মেপে নিব। ভালো হয় এটা সার্কিট থেকে খুলে নিলে, তাহলে পারফেক্ট ভ্যালুটা পাওয়া যাবে। আমি সার্কিট থেকে খুলে নিচ্ছি। এটা কিন্তু অন আছে সার্কিটটা। আপনারা কাজ করার সময় কিন্তু অবশ্যই সার্কিটটা অফ করে নেবেন, নইলে শর্ট সার্কিট হয়ে সার্কিটটা আরও নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি স্পিকারগুলোকে মেপে নিব। হ্যাঁ, স্পিকারগুলো ঠিক আছে। এখন যেটা দেখতে হবে, দেখব সার্কিটে যে সাউন্ড আইসিটা আছে, এটা যেহেতু গরম হচ্ছে না, আবার সাউন্ডের আউটপুটও নাই। তো আমি সার্কিটে সাউন্ডের আইসিতে ভোল্টেজ সাপ্লাই আছে কিনা এটা প্রথমে দেখে নিব, কারণ আইসি কাজ করার জন্য বা সিগন্যাল জেনারেট করার জন্য সর্বপ্রথম যেটা দরকার এটা হচ্ছে তার চলার মতো ভোল্টেজ। তো আইসিতে যে ভোল্টেজের সাপ্লাই আছে প্রায় 5 ভোল্টের কাছাকাছি আছে, এটা ঠিক আছে। আবার এটা সাউন্ড আইসির অন্যান্য যেসব পিন আছে এগুলোরও ভোল্টেজটা একটু মেজার করে নিব, যে অন্যান্য পিনে কি অবস্থা, কোন পিনে কেমন ভোল্টেজ আছে। তো আইসির সিমটম দেখে মনে হচ্ছে যে আসলে আইসি ঠিক আছে, আইসিতে কোনো সমস্যা না। আইসি শর্ট হইলে যে প্রথম যে লক্ষণটা থাকে এটা হচ্ছে যে এটা অন করার পরে প্রচণ্ড রকম গরম হয়ে যাওয়ার কথা, যেহেতু গরম হচ্ছে না, তার মানে আইসি শর্ট হয় নাই। আমি আসলে স্পিকারের যে আউটপুট আছে এটার আউটপুটে একটু ভোল্টেজটা মেপে নিব। এই পাওয়া গেছে সমস্যা, তার মানে এটা স্পিকারের আউটপুটে কানেক্টরে প্রায় 4 ভোল্টের মতো আছে। তো স্পিকারের আউটপুটে আসলে এখানে ভোল্টেজ থাকার কথা না, এখানে সাউন্ড অফ অবস্থায় 0 ভোল্ট থাকার কথা, এবং যদি কোনো গান টান প্লে করা হয় তাহলে এটার আউটপুট অনুযায়ী ভোল্টেজ ফ্ল্যাকচুয়েশন করার কথা। মানে স্পিকারের কানেক্টরে গান প্লে করা অবস্থায় সামান্য কিছু ভোল্টেজ পাওয়া যায়, যে ভোল্টেজে কয়েলটা কাজ করে আমরা সাউন্ড শুনতে পাই। তো আমার কাছে একটা সিআরটি টিভির সার্কিট আছে, এটা আমি লাগাই একটু চেক করে নিব যে অনেক সময় যে সেটের যে কয়েল সার্কিটের স্পিকারের যে কয়েল থাকে, তো এই কয়েল শর্ট হয়ে যায়, মাপে দেখায় কিন্তু আসলে স্পিকার ভালো থাকে না। আমার সার্কিট কিন্তু চালু আছে, আমি লাইটগুলো অফ করে নিছিলাম, আমার চোখে লাগতেছিল। তো এটাতেও সাউন্ড নাই, কোনো অডিও নাই। তো আমাদের মনে হচ্ছে যেহেতু স্পিকারের আউটপুটে ভোল্টেজ পাইতেছি আইসিটাই শর্ট হয়ে গেছে। তো আমি আইসিটা রিমুভ করে নিব, করে মার্কেটে কিছু লোকাল অডিও অ্যাম্পলিফায়ার পাওয়া যায় মিনি, এগুলো একটা লাগাই এটা চালানোর চেষ্টা করব। কারণ এই সব ব্লুটুথ স্পিকার যেগুলো মার্কেটে আসে এগুলোর যে ব্লুটুথ আইসি থাকে বা সাউন্ড আইসি থাকে এগুলো খুব রেয়ার, মার্কেটে অ্যাভেলেবেল না। কারণ এক এক সেটে এক এক ধরনের আইসি লাগানো থাকে, এক এক নাম্বারের আইসি লাগানো থাকে, আর এগুলো আসলে মফস্বলের দোকানগুলোতে মিলেও না। তবে বিকল্প কাজ চালানোর জন্য বাজারে অডিও সার্কিট পাওয়া যায় বা মিনি ব্লুটুথ ডিভাইস পাওয়া যায়, যেগুলো লাগায়া ব্লুটুথ স্পিকারগুলো রিপেয়ার করা যায়। কারণ নর্মালি ব্লুটুথ স্পিকারে 2টা আইসি থাকে,
একটা ব্লুটুথ আইসি থাকে যেটা ব্লুটুথ সিস্টেম হিসাবে কাজ করে, ব্লুটুথ অন হয়, অফ হয়, মোবাইলের সাথে কানেক্ট হয় এবং অডিও প্রডিউস করে। আর একটা সাউন্ড আইসি থাকে যেটা সাউন্ড আইসিরা দেয়, সাউন্ড আইসি সাউন্ড এমপ্লিফাই করে স্পিকারে পাঠায়। তো অনেক ব্লুটুথ স্পিকারে হয় কি যে ওই ব্লুটুথের যে আইসিটা আছে ওইটা খারাপ হয়ে যায়, তখন একটা ব্লুটুথের ডিভাইস লাগায়া সাউন্ড আইসির ইনপুটে সাউন্ড দিয়ে দিলে ওইটা ঠিকঠাক বাজতে থাকে, কাজ করে। আবার অনেক সময় এরকম হয় যে সাউন্ড আইসি খারাপ হয়েছে, তখন সাউন্ড আইসিটা বাদ দিয়া যেহেতু ব্লুটুথ আইসিটা ভালো আছে, তো ব্লুটুথ আইসির অডিওর আউটপুট থেকে আউটপুট নিয়ে সিগন্যাল নিয়ে ওই সাউন্ড আইসির ইনপুটে ইনপুট করে দিলেই বাস ওই সাউন্ড আইসি সেটের যে সাউন্ড আইসি থাকে ওইটা ছাড়াই আলাদা ডিভাইস লাগে কাজ করা যায়। আমি প্রায় সময় করি আমার এখানে আসলে, যেহেতু পার্টস অ্যাভেলেবেল না। তো আমার কাছে একটা অডিও ছোট মিনি অডিও ডিভাইস আছে, বাজারে 25-30 টাকা করে বিক্রি করে এবং বেশ ভালো সাউন্ড হয়, দুইটা স্পিকার বেশ ভালোই বাজে। তো আমি একটা ডিভাইস কানেক্ট করে নিচ্ছি। আমি প্রথমে যেটা করব, ব্যাটারির যে ভোল্টেজটা আছে, কানেক্টরটা আছে 4.7 ভোল্টের মতো থাকে, সরি 3.7 ভোল্টের ব্যাটারি থাকে, ভোল্টেজ থাকে 4.2 বা 4.5 মতো। তো এটা থেকে প্রথমে আমি সাউন্ড যে কার্ডটা আছে এটাতে ভোল্টেজ ইনপুট দিব, পরে এটা নতুন করে কানেকশন করে নিতে হবে, কারণ সবসময় যদি সাউন্ড আইসিতে ভোল্টেজ ইন করা থাকে তাহলে ব্যাটারি দ্রুত শেষ হয়ে যাবে। আমাদের যেটা করতে হবে এটা হচ্ছে যে সেটটা অন করার পরে আগের যে সাউন্ড আইসির এখানে যে ভোল্টেজটা ইন হইতো ওই পয়েন্টটা খুঁজে বাইর করে আমাদের সাউন্ড আইসিতে এই কার্ডটাতে সাউন্ডের যে অডিও যে ডিভাইসটা আছে এটাতে ভোল্টেজ সাপ্লাই দিতে হবে। নইলে যে এটা সর্বক্ষণ ভোল্টেজ সাপ্লাই থাকার কারণে তাড়াতাড়ি ব্যাটারি লস হওয়ার একটা সম্ভাবনা আছে। তো আমরা স্টার্টিংয়ে আসলে এটা চেক করার জন্য প্রাথমিক অবস্থায় 5 ভোল্ট বা 4.5 ভোল্ট এটা অডিও ডিভাইসে ইনপুট করে নিব। এরপরে আমরা অডিওর যে সিগন্যালটা নিব এটা আমরা আগের যে সাউন্ড আইসিটা ছিল ওইখান থেকে খুঁজা বাইর কইরা তারপরে অডিও সিগন্যালটা নিতে হবে, কারণ ব্লুটুথের যে আইসিটা থাকে, সিস্টেমটা থাকে, এটা মোবাইল থেকে সিগন্যাল কালেক্ট করে একটা ছোট রেঞ্জের বা মিনিমাম একটা অডিও প্রডিউস করে, কইরা এটা সাউন্ড আইসিতে দেওয়ার পরেই সাউন্ড আইসি এমপ্লিফাই করে ওই যে সিগন্যালটা আছে ওইটারে বাড়ায়া শোনার উপযোগী করে স্পিকারে পাঠায়। তো কাজ করার সময় আসলে এটা একটু এক এক সার্কিটে যেহেতু এক এক রকম থাকে, আমি বলে দিলেও যে আপনারা এটা যে দেখাইলে আরেকটাতে যে সেমি থাকবে আপনি এখানে কানেকশন করলে অডিও পাবেন, ব্যাপারটা এরকম না। এটা আসলে ওই অডিওর থেকে একটা কেবল কানেক্ট করে ওই অডিও সার্কিটের অডিও ইনপুটের এরপরে আপনার ওই সার্কিটে খুঁজা খুঁজা বের করতে হবে। সেটের যে মেইন সার্কিটটা থাকবে যে আসলে অডিওর যে আইসিটা ছিল ওইটার কোন পিনে সাউন্ডের ইনপুটটা ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।